তো তোমরা যা সামনের দিকটা দেখো অসাধারণ ওয়েদার, অসাধারণ। জাস্ট এখান থেকে এইটুকু গাড়ি দেখো, অটো দেখা যাচ্ছে না, এমন অবস্থা। ঠিক আছে, আর দিকে আমার প্যাসেঞ্জার ফোন করেছে, প্যাসেঞ্জারের সাথে একটু কথা বলে নিই। হ্যালো, তো গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম আমার পাড়া। তো ভাই আজকে পেছনটা থেকে বুঝতেই পারছো ভীষণ স্মোকি ওয়েদার। ঠিক আছে, মানে এত স্মোক, মানে কি বলো, কুয়াশা এত পরিমাণে পড়ছে। মানে আমি আমার বাড়ির ছাদে উঠেছি, আমার দোতলা বাড়ি। ঠিক আছে, ছাদে উঠেছি ভাই, ছাদের ওপর থেকে ভাই পাশের বাড়ির ছাদ দেখা যাচ্ছে না, এত পরিমাণে স্মোক। ঠিক আছে, তাও আমি যখন উঠেছি তখন বাজে 6টা, আর এখন হচ্ছে 7টা বাজে। বিকজ ভাই আমার 1 ঘন্টা সময় লাগে ফ্রেশ হতে। ঠিক আছে, ফ্রেশ হয়ে পুরো আমি রেডি হয়ে বেরোলাম, টোটাল আমার টাইম লাগলো 1 ঘন্টা। ঠিক আছে, তো 6টার সময় যখন উঠেছিলাম না, এত স্মোক দেখে তো ভীষণ ভালোই লাগছে, এনজয় করছি আমি। ঠিক আছে, আমার ঠান্ডা গালটা ভীষণ ভালো লাগে, তো আমার জন্য এটা বেস্ট, সব থেকে বেস্ট। তো এখন হচ্ছে আমি যাবো হচ্ছে হাওড়া স্টেশন। ঠিক আছে, হাওড়া স্টেশন যাবো বলতে গেলে তোমরা জানো আমি হাওড়া যাই না, সকালবেলা তো একদমই যাই না। এই সকালে তো প্রশ্নই আসনে যাওয়ার। তো আমার একটা পার্সোনাল ট্রিপ আছে, তো ওনাকে নিয়ে আমি হাওড়া স্টেশন যাব। তার আগে হচ্ছে এখানে গাড়িটা রেখেছে, দেখো কেমন ভাই, মানে আমি ঢুকবো কী করে গাড়িতে, সেটাই হচ্ছে ডিফিকাল্ট ব্যাপার। তারপর ধাক্কা লাগিয়েছে নাকি সেগুলো পরে দেখতে হবে। ঠিক আছে, তো চলো, প্যাসেঞ্জার আমার জন্য ওয়েট করছি কবরডাঙ্গায়। যে দাদাকে নিয়ে আমি কুলপি যেতাম, তোমরা জানো কুলপি মানে কাকদ্বীপের দিকে যেতাম না, কুলপি, ওই দাদাকে নিয়ে আমি হাওড়া যাবো। ঠিক আছে, তো চলো আমি গাড়ি থেকে ফটাফট ক্যামেরাটা সেট আপ করে নিই, কারণ ক্যামেরাটা বাইরের দিকে থাকবে। ঠিক আছে, তোমরা বাইরে স্মোকি ওয়েদারটা তোমাদের দেখাবো একটু। ঠিক আছে, আর তারপরে একটু হাওড়া যাবো, বেরোবো, পুরো টোটালটা আমি বাইরের দিকে করে শ্যুট করবো। তো চলো সোজা আগে গাড়িতে গাড়িতে বসে ক্যামেরাটা সেট করা যাক। তো তোমরা যা সামনের দিকটা দেখো অসাধারণ ওয়েদার, অসাধারণ। জাস্ট এখান থেকে এইটুকু গাড়ি দেখো, অটো দেখা যাচ্ছে না, এমন অবস্থা। ঠিক আছে, আর দিকে আমার প্যাসেঞ্জার ফোন করেছে, প্যাসেঞ্জারের সাথে একটু কথা বলে নিই। হ্যালো, বলো। এই তো, এটা কোথায়? হাউজিং রেশন দোকান বলে কই। হ্যালো, তো যাই হোক, সামনের ওয়েদারটা দেখো, ভীষণ স্মোকি ওয়েদার। তো আমার প্যাসেঞ্জার ফোন করে যাচ্ছে, একটু পাগল হয়ে যাচ্ছে। বর্ধমান গাড়ি ঢুকে গেছে, মানে আমার যে প্যাসেঞ্জারটা আছে খুবই ভালো মানুষ। ঠিক আছে, খারাপ মানুষ না, কিন্তু পয়সাটা একটু কম দেয়। ঠিক আছে, তাও আমি চালিয়ে দিই, কারণ এটা আমার অনেক পুরোনো কাস্টমার। উবের থেকে পেয়েছিলাম প্যাসেঞ্জার থেকে, আর আজকের বহু বছর ধরে আমার সাথে যাচ্ছে। ঠিক আছে, তো কোথাও যদি যাই আমাকে ফোন করে আর কি, মোটামুটি আমি নিয়ে আসা করি। আর এখন হচ্ছে মোটামুটি ওয়েদারের যা কন্ডিশন সেটা তোমাদের দেখাই, যদি তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আর বাদিকে দেখো এত লম্বা লাইন, এটা হচ্ছে গ্যাসের নাকি আধার কার্ডের লিঙ্কের লাইন। লোল, গ্যাসের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, তার লাইন। আর সামনের ওয়েদারটা দেখো, দেখলে ভাই মন পুরো খুশ। জাস্ট এখান থেকে আমার সামনে অটোটা আছে, অটোটা আমি হালকা দেখতে পাচ্ছি, তোমরা দেখো ভিডিওতে দেখতে পাচ্ছ, অটোটা হালকা দেখা যাচ্ছে। ঠিক আছে, বেশ ভালো লাগছে দেখে। একটা কুয়াশা পুরো একদম মাটির মধ্যে পড়ছে, মানে কুয়াশা এই পরিমাণে পড়েছে, কুয়াশা আজকে মানে স্মোকি হয়ে যাচ্ছে। মানে কুয়াশাটা এমন ভাবে পড়ছে পুরো একদম পুরো মাটির মধ্যে, মানে কুয়াশা। এটা তো কম, আমি একবার খড়গপুর গেছিলাম। ঠিক আছে, তো তখন কটা বাজে, রাত্রি 9টার সময় খড়গপুর গেছি কলকাতা থেকে। ঠিক আছে, আমি রাত 9টা বাজে বেজে গেলে রাত 12টার মধ্যে খড়গপুর পৌঁছে যাবো, তো খড়গপুরেই শুয়ে পড়বো বলে আর খড়গপুর আমার ঘুম আসেনি। ঠিক আছে, আমি না, খড়গপুরে বসেনা জায়গা, ঘুম আসছে না, তো চলো বাড়ি চলে যাই। ঠিক এরকমই শীতকাল ছিল, আর বাড়ি যাবো কি ভাই, গাড়ি ভাই সেকেন্ড গিয়ারে বেশি চলছে না, তাও তো আমাদের এখানে থার্ড গিয়ারে চালানো যাচ্ছে, সেকেন্ড গিয়ারে বেশি গাড়ি চলছিল না, এমন অবস্থা ছিল। ঠিক আছে, মনে হচ্ছিল না, মানে কি বলবো, গাড়ি চলা তো দূরের কথা, মানে সেকেন্ড গিয়ারের বেশি গাড়ি চলছেই না, এত স্মোক। আর স্মোকগুলো এমন ভাবে ভাসছে না রাস্তার মধ্যে, মানে কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছে না এখানে আজকে -ডিগ্রি চলে এসছে, বরফ পড়ছে, এরকম মনে হচ্ছে। আজকেও ঠিক ওরকমই ফিল হচ্ছে যে বরফ পড়ছে, কিন্তু আদৌ বরফ পড়ছে না, কিন্তু মারাত্মক কুয়াশা, একটু ফাঁকা জায়গা পেলেই হয়। আর এখানে তো ভিড়ভাট্টা এরিয়াতে চলে এসেছি। আর চলো দাদাকে পিক আপ করে নিই, বিকজ দাদা ওয়েট করছে। পুরো দাদাকে নিয়ে সোজা যাবো হচ্ছে এতে হাওড়া স্টেশনে। ঠিক আছে, তো দাদা ভীষণ ওয়েট করছে, কারণ হচ্ছে দাদা ভাবছি যে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাবে আমরাই আগে চলে গেছি। বলা যায় না, ট্রেনে যদি আগে ঢুকে যায় তখন সেই ক্ষেত্রে কেস হয়ে যাবে। ঠিক আছে, তো আগে তাড়াতাড়ি যেতে হবে। তো সোজা চলো, আগে সোজা রকেটের মতো দাদাকে নিয়ে যাবো, আগে দাদাকে বসায়। কেওড়াপুর বাজারটা পাঠাতে একটু সমস্যা হবে, তারপরে এমনি নর্মালি কোনো সমস্যাই নেই। তো চলো সোজা দাদাকে আগে পিক আপ করে নেওয়ার পরে নেক্সট তোমাদের যা যা দেখানো সম্ভব সেইগুলো সব দেখাবো। এই দিকটা দেখেছো, ও সেই লেভেলে কুয়াশা, মানে সেই লেভেলেরই কুয়াশা দিচ্ছে। ও যেদিকটা একটু ফাঁকা, লোক সংখ্যা কম, সেদিকে তো অবস্থা খারাপ করে দিচ্ছে পুরো একদম। আমার বেশ ভালো লাগছে, বেশ।
থাকে দেখো। দেখছে আসছি, তাও মানে গাড়িটাকে আস্তে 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 করে নিয়ে আসে, আয় তাড়াতাড়ি পাস কর, অন্য গাড়ি ঢুকে যাবে ঘাপ ঘাপ। গোপ্রো, আচ্ছা এই জায়গাটা দেখলে না তোমার একটু আরো বেশ ভালো লাগে। এই এরিয়াটা দেখো, আমি ভেবেছিলাম স্টপ করে দেবো, ঠিক আছে রেকর্ডিং তো সেটা বললাম না। এই এরিয়াটা দেখো তোমাদের হেভি লাগবে, গ্যারেন্টি হেভি লাগবে। কারণ এই এরিয়াটা পুরো খালের পাড়ে তো, সেই লেভেলেরই স্মোক হবে, কারণ এই এরিয়াটা একটু কাজ বেশি তো। এখান থেকে সামনাসামনি বাড়িগুলো দেখা যাচ্ছে না, সেই লেভেলে সেই লেভেল। মানে ওই দিকটা তাকাও খালি, সামনের দিকটা খালি দেখো কি লাগছে আজকে রে খালি। আরে আজকে মানে স্মোকি কোনো একদম আরে কি বলবো, আলাদাই আলাদাই। তো দাদা মনে হচ্ছে এসে গেছে, ঠিক আছে দাদার বাড়িতে এসে গেছি, তো চলো দাদাকে পিক আপ করে নিই।
যাই হোক, আমাদের হাওড়ায় হচ্ছে কাজ শেষ, আর এখন হচ্ছে সময় হচ্ছে বেলা 10টা, আর আমরা পুরো 10টা বাজে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এখন সোজা বাড়ি যাবো। তো সোজা বাড়ি থেকে গ্যারেজে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তো মোটামুটি সকালবেলা যা কাশ্মীর দেখেছি তোমাদের বুঝতেই পেরেছো। তো চলো সোজা হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক। সকালে যখন আমরা আসছি বুঝলেন, এত কুয়াশা, মানে এখান থেকে 10 হাত দূরে দেখা যাচ্ছে না। তা আগের দিন তোমরা যেরকম আমার একটা কাশ্মীরের ভিডিও দেখেছো না, কদিন আগে কাশ্মীরের একটা শর্টস আছে দেখবে। তো এটা এই রাস্তাতেই বানানো, কবরডাঙ্গায়, ওটা কোনো কাশ্মীর টাশ্মীর না। তো আমি হচ্ছে প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়েছি। প্যাসেঞ্জার বলতে গেলে ওই আমার কুলপির দাদা, ঠিক আছে, কুলপির দাদাকে নামিয়ে দিয়েছি। আর দাদার কাছ থেকে 1000 টাকা ভাড়া দিয়েছি হাওড়া আপ ডাউন। তো সকাল 7:30 নাগাদ, মানে 7টায় বেরিয়েছি, যার মতন আমি 7টায় বেরিয়েছি, ঠিক আছে, 7টা থেকে 11টা। তো 4 ঘন্টায় আমার মোটামুটি 1400-1500 টাকার ব্যবসা হওয়ার কথা। তো ঠিক আছে, দাদা নিজেদের লোক হয়, অনেক দিনের পুরোনো কাস্টমার আমার। তো দাদার কাছ থেকে পেয়েছি 1000 টাকা, ঠিক আছে। তো 1000 টাকায় হাওড়া ট্রিপ করে দিলাম একটা। আর এখন আমি এখান থেকে যাব হচ্ছে সোজা বাড়ি থেকে একটু ছেলেকে নিয়ে জিমে যাব। তো জিমটায় একটু গিয়ে দেখে আজ কেমন লাগে, তো সেটা একটু দেখতে যাবো, ঠিক আছে। তো চলো, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো, টাটা, বাই বাই।